আমাদের পেটের ক্ষুধা দূর করার জন্য যেমন খাদ্যের প্রয়োজন, ঠিক তেমনই মানসিক ক্ষুধাটা পূরণ করার জন্য আসলে প্রাকৃতিক কিছু প্রশান্তির প্রয়োজন। আর এই প্রাকৃতিক প্রশান্তি পেতে হলে আপনাকে এই প্রাকৃতিক সৌন্দর্যের স্থানগুলোতে আসতে হবে। আজকে আমরা আসছি হবিগঞ্জের সবচেয়ে সুন্দর লেক রতনপুর চা বাগানের ভিতরে এই লেকে। এই লেকটি এখনও ভাইরাল হয়নি আর এই লেকের নামও ওইভাবে দেওয়া হয়নি। সো আজকে আমি দেখানোর চেষ্টা করব এই লেকের সৌন্দর্যটা আসলেই কতটা সুন্দর আর কতটা মনোমুগ্ধকর। সো লেটস এনজয় দ্য লেক। প্রাকৃতিক লেকগুলা আসলে অনেক সুন্দর হয়। ওইদিকে হচ্ছে সূর্য অস্তমিত যাচ্ছে আর সূর্যের যে রশ্মিটা, লাল রশ্মিটা এই পানিতে পড়ে প্রতিবিম্ব হয়ে আসতেছে। আর লেকে ছোটো ছোটো মাছগুলো ওই দিক থেকে ওই দিকে বলকুনি দিচ্ছে। সুন্দর এই শান্ত জলরাশিটা অসাধারণ লাগতেছে। সো প্রাকৃতিক পরিবেশে আসলে মন মানসিকতা সব কিছু একদম ফ্রেশ হয়ে ওঠে। সো ইটস অ্যান অ্যামেজিং এনভায়রনমেন্ট। আপনারা চাইলেই এখানে আসতে পারেন, কিন্তু পরিবেশটা নোংরা করবেন না। বেসিক্যালি হবিগঞ্জ জেলায় অনেকগুলোই লেক রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে সীতারহাওর লেক, আর একটা হচ্ছে দমদমিয়া লেক এবং বেশ কিছু লেক রয়েছে। তার মধ্যে এই রতনপুর চা বাগানের এই লেকটা আমার কাছে বেশ চমৎকার লাগছে। যদিও এই লেকটা জনসম্মুখে খুব একটা আসেনি, কিংবা মানুষজন এই লেকের লোকেশনটা আসলে জানে না। এই কারণে হয়তো এই লেকটা এতটা দর্শনার্থী টানতেছে না। আদারওয়াইজ এই লেকটাও অনেক চমৎকার। আর লেকগুলো সাধারণত এরকমই চমৎকার হয়, কারণ চারদিকে চা গাছ থাকে এবং চা গাছের মাঝখানে এই লেকগুলো থাকে। আর এই লেকগুলোকে আসলে ব্যবহার করা হয় চা গাছে পানি সরবরাহ করার জন্য। শুকনো মৌসুমে যখন চা গাছের একদম খুব বেশি পরিমাণ পানির প্রয়োজন হয়, তখন এই লেকের পানি থেকে পানি সেচের মাধ্যমে চা গাছগুলোতে দেওয়া হয়। ওই পাশে হচ্ছে চা গাছ, এই পাশে হচ্ছে চা গাছ, আর এখানে ছোট্ট একটি টিলা। আর ওই টিলা দিয়ে আমরা হাঁটাহাঁটি করতেছি। আমরা বেশ কয়েকজন কলিগ মিলে এখানে আসছি। যেহেতু আমরা সন্ধ্যার দিকটাতে আসছি, সো ওই কারণে আসলে লো লাইটে আমার ক্যামেরাটা পারফেক্টভাবে দৃশ্যগুলো ধারণ করতে পারতেছে না। আদারওয়াইজ লেকটা আসলে ভিডিও থেকে অনেক সুন্দর, অনেক চমৎকার এবং অনেক অ্যাট্রাকটিভ। আর ভিউটা এক কথায় অসাধারণ। আর বিশেষ করে লেকগুলো হয় আঁকা বাঁকা রাস্তার মতো, সোজাসুজি হয় না। হোয়াট এ বিউটিফুল লেক ইট ইজ। ওফ, জাস্ট ওয়াও।